এই ঈদে গ্রাম অঞ্চলে শহর অঞ্চলে নানা মানুষ তারা নিজস্ব উদ্যোগে কিংবা প্রাতিষ্ঠানিকভাবে অনেক ডেয়ারি খামার করেছেন। আমরা এই মুহূর্তে ঢাকা রাজধানী একদম প্রাণকেন্দ্র যাকে আমরা বলি বসুন্ধরা বাটার অঞ্চলে একটি চমৎকার ডেয়ারি খামার, যে খামারটির নাম হচ্ছে নর্থ বেঙ্গল ডেয়ারি খামার। এই খামারটির জন্ম হয়েছে প্রায় এক যুগ আগে। এই খামারের স্বত্বাধিকারী হচ্ছেন ইঞ্জিনিয়ার মকবুল হোসেন। এই খামারে চমৎকারভাবে সুন্দর পরিবেশে গরু পালন করা হচ্ছে। খামারের গরু সংখ্যা হচ্ছে প্রায় 350টি। চমৎকারভাবে তারা ব্যবস্থাপনা করেছেন। আমরা প্রথমেই জানার চেষ্টা করব যে এই খামারে কী কী জাত গরু পালন করা হয় এবং তাদের ব্যবস্থাপনা কতটুকু। আমরা শুনেছি এই যে খামারটি সম্পূর্ণ শতভাগই অর্গানিক, অর্থাৎ স্থানীয় ঘাস বা দানাদার খাদ্য খাওয়ানো হয়। সেভাবে গরুর চেহারাগুলো খুবই সুন্দর। এখানে নিচে 180 থেকে প্রায় 500 কেজি পর্যন্ত প্রতিটি গরুর ওজন আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই নানা এলাকা থেকে মানুষ এসছেন এই খামারে গরু দেখতে। একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এই খামারের প্রত্যেকটা গরুর নাম্বার কিন্তু দেওয়া আছে। আমরা যেটা বললাম 17, তার গলার মধ্যে কিন্তু নাম্বার প্লেট লাগানো আছে, দেখেন এখানে নাম্বার দেওয়া আছে। তাতে করে বোঝা যাবে যে তারা অনলাইনে যারা ব্যবস্থাপনা করছেন ওই নাম্বার গরুটির কী খাবার খেয়েছে, তার ওজন কতটুকু, তার বয়স কতটুকু, নানা রকম তথ্য কিন্তু ওই থেকে পাওয়া যায়। এটি নতুন ধরনের উদ্যোগ। এই বাংলাদেশে কি এই ধরনের খামার খুব কমই রয়েছে যারা কিনা আধুনিক ব্যবস্থাপনায় তারা খামার তৈরি করেন। সামনে ঈদকে কেন্দ্র করে তারা প্রস্তুতি নিয়েছেন, প্রায় 350টি গরু এখান থেকে তারা সরবরাহ করবেন। আমি আসলে একটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করি। আমি চাই ঢাকা শহরের মানুষকে সহজভাবে যেন আমার পণ্যটা বুঝিয়ে দিতে পারি। আমি প্রথমত একটা ন্যাচারাল খাদ্যে পালিত, পরিবেশে পালিত গরু লালন পালন করে থাকি, যার কারণে আমার খামারে দেখবেন আর কোথাও পাবেন না এইভাবে খোলামেলা। আমার গরুগুলো বৃষ্টির পানিতে ভিজে এবং সূর্যের আলোতে তারা রোদ পায়, এটা আর কোনো খামারে পাবেন না। এবং আমি গরুর যে বিক্রির যে পদ্ধতিটা একমাত্র আমি বাংলাদেশের মধ্যে অন্যতম করি, যে আমার প্রতিটা গরুর সামনে দেখবেন লেখা আছে গরুর নাম্বার, গরুর বয়স, গরুর ওয়েট, গরুর মূল্য। যে কোনো শিক্ষিত মানুষ গরুর সামনে এসে গরুর পুরো ডাটা তার নিয়ে বিবেচনায় নিয়ে উনি সিদ্ধান্ত দিতে পারবেন যে এই গরুটা তার জন্য প্রযোজ্য কিনা, বা তার এই গরুটা পছন্দ কিনা, বা বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য আছে কিনা। তো উনি সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন। এবং আমার মনে হয় বাংলাদেশের প্রতিটি ব্যবসায়ী বা খামারিকে এই পদ্ধতি গ্রহণ করা উচিত। তাহলে আমাদের যে কাস্টমাররা ওনারা বিনা বাধায় বা বিনা বিব্রতকর অবস্থা বাদেই ওনারা সিদ্ধান্ত নিতে সহজ হবে। আমার মনে হয় এটাই সবচেয়ে বেটার। আমার গরুগুলো আপনারা জানেন আমি সম্পূর্ণ অর্গানিক ওয়েতে করে থাকি। আমার এখানে একেবারে কাঁচা ঘাস, শুকনো খড়, আর আমার যে সরিষার তেলের যে অতিরিক্ত খোল, সেই সরিষার খোল খাওয়ায়, যেটা আধুনিক কাল থেকে আসলে গ্রামের মানুষ গরুকে খাওয়াইতো, সেটাই সবচেয়ে ভালো, উত্তম। আর কুরবানি আমি এখানে 3 ওয়েতে গরু বিক্রি করে থাকি। একটা হলো যারা বাসায় কুরবানি করবেন ওনাদের জন্য গরুটা বাসায় পৌঁছে দিই। আরেকটা হলো যারা আমার এখানেই কুরবানি করতে চান, বাসার মধ্যে ওইভাবে জনবল নাই বা গরুটা কুরবানি করবে জায়গা নেই, ওনাদের জন্য আমার এখানে ব্যবস্থা আছে।
এখানে আমি কুরবানি করে মাংস তৈরি করে বাসায় পৌঁছে দিই। আরেকটা হলো যাদের পূর্ণ গরু কেনার মতো সামর্থ্য নেই, ওনারা চাইলে আমার এখানে ভাগে আসতে পারেন। আমি এক একটা গরু 7 ভাগে করে বিভক্ত করে ওইভাবে আমি শেয়ার আমি বুকিং দিই। আলহামদুলিল্লাহ এটাতে খুব সারা ঢাকা শহরে খুব সাড়া পেয়েছি আমি। অনেক মানুষই কুরবানিতে শেয়ার হচ্ছেন। আমার এই গরুটা 61 নাম্বার গরু। এটার ওজন হলো 325 কেজি ওজন। এটার মূল্য দাঁড়ায় 1,88,500 টাকা। আর গরুটা দেখবেন এটা একটা এক পিওর গ্রামের গরু, দেশি গরু। তার রং লাল, তার কুচ দেখবেন, তার চামড়াটা চিকন এবং তার এক্সট্রা কোনো ভুঁড়ি নেই, এক্সট্রা কোনো মাংস নেই, বা আমরা পায়ের যে গোড়ালির উপরে যে বলি এক্সট্রা চর্বি, সেগুলো নেই। তো আপনারা যে কুরবানির গরু কিনবেন, আমার মনে হয় এই বৈশিষ্ট্যগুলো দেখেই কিনবেন, যে গরুটা চঞ্চল আছে কিনা, গরুটার তার গায়ের লোমগুলো ঠিক আছে কিনা, সে গরুটা খায় কিনা, মুখ দিয়ে লালা ঝরে না তো, এই ব্যাপারগুলো আসলে দেখেই আপনারা বাজার থেকে গরু সংগ্রহ করা উচিত। আমার উদ্দেশ্যটাই ছিল একদম ঢাকাবাসীকে একটা নিখুঁত নিরাপদ খাদ্য উপহার দেওয়া। সেখান থেকে আমি 4টা গরু নিয়ে আমার এই যাত্রা শুরু 2013 সালে। তা আলহামদুলিল্লাহ ওখান থেকে আমার আজকে এই অবস্থা। আজ খামারে আমার প্রায় 350 গরু। তো আমি শুধু গরুই না, এর পাশাপাশি আমি অনেক কিছুই করি। বাই প্রোডাক্ট, দুধ তো আমি দিই। আমার এই এলাকার মোটামুটি 7,000 কাস্টমারকে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার প্রোডাক্টগুলো যেমন দুধ 2 প্রকার, একটা ফুল ক্রিম দুধ, একটা লোফের দুধ। আমি দই করি, আমি সরিষার তেল করি, আমি ঘি করি, আমি দুধের বাই প্রোডাক্ট মিষ্টি করি। আমার এখানে যদি আপনারা আসতে চান, এটা হলো গুলশান এলাকার মধ্যে ভাটারা সলমাইত বলে। নর্থ বেঙ্গল বললে আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের সবাই চিনে মোটামুটি এই জায়গাটাকে। তারপর আমি আমার নাম্বারটা বলে দিই। আমার ফোন নাম্বার হলো 0174 809 5352।